10,000 একেবারে শুরু করে দেন, একবার 9,000 8,000 7,000 6,000 অরিজিনাল গ্যাস কম্প্রেসার 6,000 145 লিটার 6,000 টাকা 10,000 তারপরে 9,000 তারপরে 8,000 তারপরে 7,000 ফিক্সড 882 লিটার 20,000 টাকা কেউ দিছে শুনছেন আপনি? না ভাই, শুনি আপনার নাই। লাইফে শুনছেন? না ভাই, শুনি নাই। আজকে আমি এটা দিব। কত ভাই? 882 লিটার মাত্র 20,000 টাকায়। 20,000 টাকা মাত্র 20,000 পারফরম্যান্স 100%। আরে ভাই আরো কম বলেন, 13 আরো কম বলেন, 12 10,000 করে দেন না ভাই। কি 10 ভাই? হ্যাঁ 10,000 করে দেন, কাস্টমার নেক। 10,000 টাকায় একমার এত সুন্দর ফ্রিজ। আপনি চাইলে এটারে ডিপ করতে পারবেন, আপনি চাইলে ভাই, এটারে ডিপ ভিতরে- করতে পারবেন, আপনি চাইলে দোনোটারে নরমাল করতে পারবেন। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, অরিজিনাল আছে, অরিজিনাল আছে। নাম বলে দেন। 10,000 10 10,000 ফিক্সড 9,000 ফিক্সড 8,000 টাকা ফিক্সড 16,000 টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা। 16,000 টাকা। বলেন ভাই, একটু দেখি, আবার দেখি ভাই। আপনার এই ফ্রিজের দাম শুনে অবাক হইতাছি ভাই, বুঝছেন? তবে আজকে এই ব্লকটাতে যারা মাল নেবেন এই রেটে পাবেন, অন্য ব্লকে দিলে আমি এই রেটে মাল দিব না। 16 18 করে দেন, 18 17 করে দেন, তারপরে 16 করে দেন, 16 15 করে দেন। 15,000 এক সপ্তাহ 15,000 টাকায় 550 লিটার। হ্যাঁ হ্যাঁ, হিটারসির, হ্যাঁ হিটারসি ব্র্যান্ডের। হ্যাঁ 14 করে দিলাম, 14 13 করে দিলাম, 13 13,000 13,000 কয় লিটার ভাই? 500 লিটার। 500 লিটার। হ্যাঁ 13,000। তবে এই ভিডিও ভাই এক সপ্তাহ পরে যদি বলেন ভাই সিমেন্সের ফ্রিজটা দেন, আমি দিতে পারবো না। এরপরে বলবেন যে ওনারা মিথ্যা কথা বলে, মাল দাম বইলা মাল দেয় না, থাকতে হবে এক সপ্তাহ। 15 রুবেল ভাই 14 কাশি দিতেছি ভাই। 13 12,000 ফিক্সড করেন এই ফ্রিজ। রেকর্ড করেন না আপনি? 500 লিটার। হ্যাঁ 12,000 করেন না ভাই, এই ফ্রিজ 12,000 করেন ভাই। নিব না কেন কাস্টমার? আমি দোকান খালি করবো ভাই। আপনি ফ্রিজ নেওয়ার দরকার নেই, আপনার নেওয়ার দরকার না। আপনার বাসায় একটা ফ্রিজ আছে, ওটা আমার হোয়াটসঅ্যাপ ইবো নাম্বার দেওয়া থাকবে, আপনি পাঠিয়ে দেন, আমি দাম বলবো, বুঝে হইলে আমি গাড়ি পাঠিয়ে দিব। 1500 টাকা দিতে খুব ডরায়। আমি কন্টিনিউ ভিডিও করতেছি, আমার ইউটিউবে ভিডিও আছে। আরে ভাই কুরিয়ার সার্ভিসের টাকা না দিলে আমি ফ্রিজ পাঠাবো কেমনি? আপনারা পাঠাইলাম, আপনি ভালো মানুষ, আপনি নেওয়ার পরে মাল রিসিভ করলেন না, আপনি টাকা জোগাইছেন, একটা বিপদ হয়ে গেছে, টাকা ভাঙ গেলাইছেন, ওই কুরিয়ার টাকাটা কে দিব? আমার পকেটে দিব নাকি ভাই? আপনি মাল নেবেন, কুরিয়ার টাকা পাঠাবেন, ঢাকার বাইরে না, যেই কোনো জায়গায় মাল নেবেন, আমি কুরিয়ার টাকাটা অগ্রিম পেড করবেন। ফ্রিজ পছন্দ হয়েছে, এটা রুবেল ভাই সিঙ্গার, এটা পছন্দ হয়েছে, এটা বুকিং করবো এখন রাত 12টা বাজে, এখন বুকিং করবো, আমি সকাল 10টার মধ্যে বুকিং দিব, খালি কুরিয়ার খরচটা পাঠাই দিবেন। ভাই আজকে একটা বেভারেজ চিলার দেখাবো, বেভারেজ চিলার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আচ্ছা, টেকনিশিয়ান দেখে এসে নিয়ে যাবে অরিজিনাল। হ্যাঁ, এটার শুধু এই কাভারটা আমি বাঙ্গা পাইছি, এটা ফালাই দিছি, এই কাভারটা বাঙ্গা, আর নাহলে সবকিছু অরিজিনাল। এই যে চাকা আছে, দাঁড়ান 1 মিনিট দেখাতে দিই, এটা পায়া চাকা মাকা সব আছে, বুঝছেন? দেখেন কাস্টমারে দেখান, এটি সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার সব জিনিস অরিজিনাল আছে, অরিজিনাল আছে, সম্পূর্ণ অরিজিনাল আছে সব। এটা কনকা ফ্রিজ, সম্পূর্ণ জিনিস অরিজিনাল আছে ভাই, চাক্কা মাকা সব আছে, বুঝছেন? এটা এই যে দেখেন ফ্রিজটা দেখি তো ভাই, লাইটিং মাইটিং সব আছে, এই জায়গায় টেম্পারেচার শো করবে, টেম্পারেচার শো করবে, হ্যাঁ সব করব, শুধু সামনের কাভারটা নাই। আচ্ছা, আপনারা দেখেন না ভিতরটা, দেখেন না আপনি, দেখেন কাস্টমার। কত লিটার এটা ভাই? তবে সম্পূর্ণ অরিজিনাল 500 লিটার ভাই, 500 লিটার। হ্যাঁ সম্পূর্ণ অরিজিনাল আছে। যারা এই ফ্রিজটা নিতে চান নিতে পারেন, তবে আজকের প্রাইস একদম কমে থাকবে। আপনারা দেখেন ফ্রিজটা, এই ফ্রিজটা থাকবে ভাই আজকের প্রাইসে 35,000 টাকা। 35? গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আর কিছু করবেন? রেকর্ড একদম 30,000 ফিক্সড। তবে যে আগে নক করবেন হ্যাঁ জিতবেন এই ফ্রিজটা, 30-এ নক করে দেব। আজকে বলছি এমনি মালের দাম কম দিয়ে দিব ভাই। ওয়ালটনের একটা 220 লিটারের একটা ফ্রিজ আছে, ওয়ালটন। হ্যাঁ ওয়ালটন গ্যাস কম্প্রেসার অরিজিনাল। বলেন ভাই, যেটা অরিজিনাল থাকবে ওটা আমি অরিজিনাল বলে দিব। এটার চাবি টাবি সব আছে, এই যে চাবিও আছে, সম্পূর্ণ জিনিস আছে ভিতরে। দেখেন এই যে ঠান্ডা আছে, ফ্রিজ আছে এই মোটামুটি যে ভালো। আপনি দেখেন না, এই যে বরফ আছে, বুঝছেন? 220 লিটার, 220 লিটার না? হ্যাঁ একদম অরিজিনাল গ্যাস কম্প্রেসার। আপনারা দেখে নেবেন, যেটা অরিজিনাল থাকবে ভাই আমি ওটা বলে দিব, যেটা কাজ করা হয়েছে ওটা আমি বলে দিব ভিডিওতে। বলে দেন প্রাইস। এই ফ্রিজটা থাকবে হলো ছোট করে 18,000 টাকা না, একবার 15,000 টাকা ফিক্সড। 14,000 করে দেন। 14,000, হ্যাঁ 14,000 টাকা। এই একটা ফ্রিজ আছে ওয়ালটনের, এটার গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল। আচ্ছা, মোটামুটি ভালো ফ্রেশ আছে ভাই, চালানের কন্ডিশন আছে। একটা ফ্রিজ আমি যাই না হইন আপনাকে নষ্ট দিমু না ভাই, একটা কাস্টমারে দিবে না কোনো দোকানদার। আচ্ছা, এটার গ্যাস চার্জ করা সবকিছু অরিজিনাল আছে, কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটা 12 সেফটি একটা ফ্রিজ। এটার বাজার থাকবে আজকে, ছোট করে দাম বলে দেন। 14,000 না, 13,000 না, 12,000 টাকা। 12,000, 1,000, 11,000, হ্যাঁ ঠিক আছে। ঠিক আছে। একটা যমুনা ফ্রিজ আছে ভাই, যমুনা ব্র্যান্ডের, হ্যাঁ 220 লিটারের ড্রয়ার ফ্রিজ। মূলত এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ। এটার গ্যাস চার্জ করা হয়েছে, কম্প্রেসার অরিজিনাল আছে, শুধু গ্যাস চার্জ করা হয়েছে। কেউ জিগাইতে পারে ভাই গ্যাস কেন চার্জ হয়েছে,
অনেক সময় ভাই একটা ফিল্টার থাকে, ওই ফিল্টারটা আমরা চেঞ্জ করে নতুন করে গ্যাস দিলে ঠান্ডার পারফরম্যান্সটা ভালো ভালো থাকে। হয়। এই যে আপনার এটাও চেক করা হয়েছে, একটা ডয়ার আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। কন্ডিশন ভালো আছে, মোটামুটি ব্যবহারযোগ্য। ভাই দাম বলে দেন ছোট কইরা। 14,000 না একটু কমাই দেন। আচ্ছা 13,000 টাকা ফিক্সড। 13,000? 13,000 এই যমুনা ফ্রিজটা। আচ্ছা আচ্ছা ওয়ালটনের একটা আপনার 512 লিটার সিএম ডোর, কিন্তু গ্লাস ডোরের বাপ, গ্লাস আমার পুরাটা দেখা যাইতেছে, প্রয়োজনে দেখান না একটু, এই যে আমার দেখা যাইতেছে, হ্যাঁ ধরেন না গ্লাস ডোরই, এটা বিসিএম ডোর, কিন্তু এই দেখেন এটার একটু লালসা ভাব, যাদের একটা বড় ফ্রিজ দরকার বা একটু বাজেট কম তারা এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা। এটার শুধু সবজির ডয়ারটা আমি দিতে পারবো না, ওই যে নিচে একটা সবজির ডয়ার থাকে দিতে পারবেন না? না ওটা আমি দিতে পারবো 500 লিটার না 400 লিটার? 512 লিটার, এই যে আপনার লেখা আছে, এই যে ভাইয়া 512, এই যে দেখেন 512। এটা মোটামুটি একটা ভালো সাইজের একটা ফ্রিজ। আপনি হ্যাঁ, মানে অনেক বড় জায়গার ফ্রিজ। ইনশাআল্লাহ কমতি নাই। ইনভার্টার ফ্রিজ। ইনভার্টার, হ্যাঁ। ভাই বলে দেন। আজকে তো বলছি ভাই এই সপ্তাহের লিগেই অফার। আচ্ছা এটা 18 না 17 না 16,000 টাকা। 16,000? 16,000 টাকা ভাই। 16,000 টাকা কত লিটার ভাই? 512 লিটার ওয়ালটনের ইনভার্টার। ইনভার্টার ভাইয়া দুইটা, এই একটা ডিপ আছে ইকো, মানে এলজি কোম্পানির ইকো প্লাস। ইকো প্লাস, হ্যাঁ এই যে দেখেন না, আচ্ছা ফ্রেশ আছে। ভাইয়ারা দর্শক যারা দেখতেছেন, এটা কিন্তু কন্ডিশন খুব ভালো আছে। হ্যাঁ সাইডমেট দেখেন, এই যে দুইটা গ্লাস প্রোটেক্টর গ্লাস প্লাস, এই যে দেখেন। ওকে, এটা কিন্তু গ্লাস সিস্টেম। হ্যাঁ ফ্রেশ আছে, ভালো কন্ডিশন আছে, ব্যবহৃত ফ্রিজ হিসেবে অনেক ভালো আছে। দেখেন। ছোট করে দাম বলে দেন ভাই। 15,000, 15,000? 14,000, তারপরে? 13,000, তারপরে নাই? 12,500। 12,500? ঠিক আছে। 250 লিটার এই ফ্রিজটা 12,500। 12,500? চ্যালেঞ্জ দেয়া কমু, কোনো দোকানদার 18-20 এর নিচে দিতে পারবো না এটা এইটা। আচ্ছা এই একটা ফ্রিজ আছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, বাঙ্গা চূড়া মাল, এই যে স্পট আছে বাঙ্গা চূড়া মাল। আচ্ছা, গ্যাস কম্প্রেসার এখন রুবেল ভাই একটা ব্যাপার ভালো লাগে যে বইলা দেয় যে ভাই এটা হ্যাঁ, আমার, এই যে বাঙ্গা, এই যে জংফরা আছে, এই যে মরিচা আছে, কাস্টমার দেখে নিবে এটা পুরান মালের বিজনেস, এটা পুরান মাল। আচ্ছা কারেন্ট কানেকশন দিলে ঠান্ডা হয় তো এটা? ভাই আমি বলছি তো, একটা দোকানদার যাই না হইন আপনারা খারাপ মাল দিব না ভাই। আচ্ছা এই ফ্রিজটা নেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, বডি চকচকা দিয়ে লাভ নেই, আমার দরকার ঠান্ডা। আমি ফ্রিজ নিলাম নতুন চকচকা চাই, আমার বাসায় নিচে ঠান্ডা হয় না, তাহলে আমার ফ্রিজের মান কোন জায়গায় থাকলো? এখন এই ফ্রিজটা রাখবো হলো 10,000, একেবারে শুরু করে দেন, একবার 9,000, 8,000, 7,000, 6,000 অরিজিনাল গ্যাস কম্প্রেসার। 6,000? 145 লিটার 6,000 টাকা। 6,000? 6,000 আচ্ছা এই ফ্রিজটা সিঙ্গারের, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই প্রাইস কত? 6,000। 6,000? 6,000 দিব 100 বার, আবার জিজ্ঞেস না যে ভাই দিবেন নাকি, 100 বার দিব। নাইম ভাই ছোট একটা ফ্রিজ 101 লিটার, একেবারে কিউট, ছোট সাইজ। 101 লিটার। 101 লিটার? হ্যাঁ ছোট ফ্রিজের লিগে অনেক ভাই বা আমার আপারা খালি ফোন দেয় যে ভাই একটা ছোট ফ্রিজ লাগবে, স্টুডেন্ট বাড়িতে একটা ফ্রিজ লাগবে। এই যে ফ্রিজ আয়া পড়ছে, মানে এই ফ্রিজ গুলো এই সাইজে কিন্তু শুধু একটা দরজা হয়। একটা দরজা হয়, কিন্তু এটা ভিতরে দুইটা দরজা ভাই। এই যে একটু মানে আগে আসছে ভাই, আপনার মাইরা ফলাইছে বুঝছেন। হ্যাঁ একটু আগে আসছে। তিন জিনিস, এটা কিন্তু আরেকটা, এর আগে যেটা দেখেছিলাম ওটা কিন্তু না, না। এটা আরেকটা হ্যাঁ নতুন ছোট কন্ডিশনের ফ্রিজ। যদি চান এটা নিয়ে দেখতে পারেন ভাই। মিনিস্টারের না, মিনিস্টার 101 লিটারের ফ্রিজটা খুব সুন্দর, প্রিন্টটাও আশা করি মানে অনেকেই না পছন্দ করে যে আমি ওই দেখতে সুন্দর হইতে হইব, তারা এই ফ্রিজটা দেখতে পারেন স্টুডেন্টরা। ভাই একটা সুন্দর দাম দিয়ে, এমনি তো 7 দিনের অফার দিয়ে দিলাম, হ্যাঁ এর মাঝে তো একটু কম দিতেই হইব। হ্যাঁ। 10,000, তারপরে 9,000, তারপরে 8,000, তারপরে 7,000 ফিক্সড। 7,000? হ্যাঁ ভাই 7,000 টাকা এই ফ্রিজ ভাই সব সময় পাওয়া যাবে না, যাবে না আসলে, মিলান সম্ভব না নাকি ভাই? না ভাই 7,000? 7,000। বড় ভাই হিটারসির একটা ফ্রিজ আছে হিটাচি কোম্পানির। 450 লিটার। কত লিটার ভাই? 450 লিটার। 450 লিটার? হ্যাঁ এটার এই দেখেন স্পট আছে, বাইরে একটু মাইর খাওয়া আছে। হ্যাঁ এটার 1 সপ্তাহের অফার আছে ভাই। এই অফারটা এই ফ্রিজটা পড়ছে যাদের ভিতরে মাশাআল্লাহ ভাই অনেক বড় ফ্রিজ, একদম সবকিছু আছে, শুধু একটা ট্রে মিস্টেক আছে। আমি একটু সময় নিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন এটা কিন্তু জাপানি একটা প্রোডাক্ট, হ্যাঁ নন ফ্রোস্ট, হ্যাঁ সাইড দিয়ে কোনো গ্যাস কম্প্রেসার অরিজিনাল। অরিজিনাল গ্যাস কম্প্রেসার অরিজিনাল লিখে দিবেন 100%। যদি গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হয়, যারা ঢাকার ভিতরে আসবেন তাকে গাড়ি ভাড়া ফ্রি। গাড়ি ভাড়া আমি আপ ডাউনের গাড়ি ভাড়া দিয়ে দিব। আচ্ছা কন্ডিশনার দেখেন, অনেক বড় ফ্রিজ, খুবই ফ্রেশ। ভাই এটার প্রাইসটা খুব সুন্দর করে দিবেন ভাই। আজকে তো বলছি এক সপ্তাহ, যদি এক সপ্তাহ পরে আপনি বলেন যে এই ফ্রিজটা দিতে, আমার পক্ষে সম্ভব না, এটা থাকলেও আমি দিব না। 22,000, 21,000, 18,000, 17,000, তারপরে কত দিব ভাই বলেন?
আপনি 16 করে দেন। 15 করে দিলাম, 15 15 করে দিলাম। 15,000 টাকায় কত লিটার ফ্রিজ ভাই? 450 লিটার হিটার সি। বলেন কি ভাই? হ্যাঁ 15 করে দিলাম। 15,000 টাকায় ফ্রিজ নন ফ্রোস্টেড, দেখেন ভিউয়ার্স 450 লিটার একটা ফ্রিজ 15,000। আপনার ভিতরে কন্ডিশনটাই তো দরকার, তারপরে বাইরে এর মধ্যে গ্যাস কম্প্রেসার অরিজিনাল। অরিজিনাল হ্যাঁ হ্যাঁ। আরেকটা ফ্রিজ আছে সিমেন্সের। সিমেন্স। হ্যাঁ এটা সিমেন্সের, থেকেও দিদি এটা বড়, একটু বড়, সিমেন্সের, মেড ইন জার্মান। জার্মান। আপনার এটার ডয়ার গুলো একটু বেশি ভালো না, সুবিধা না। আপনারা চাইলে আমি এই জায়গায় সেল বসায় দিব, সেল। আচ্ছা, গ্লাস দিয়া। হ্যাঁ গ্লাস দিয়ে সেল বসায় দিব, সুন্দরভাবে চালাতে পারবেন ফ্রিজটা। আর আপনার সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো নরমাল সাইডটা কিন্তু পুরাই ভালো আছে। হ্যাঁ পুরোটাই ফ্রেশ। রুবেল ভাই দেখাও দিছে যে এটা একটু সমস্যা, এটা দেখাই না না ভাই, এগুলো দেখে নাও, আন্তাজি কইয়া দিয়ে লাভ নাই। এটার ভাই কাজ করা হয়েছে, এটার কম্প্রেসার অরিজিনাল, সবকিছু অরিজিনাল, গ্যাস চার্জ করা হয়েছে। আচ্ছা বলে দেন ভাই। সিমেন্সের 20,000, 20, 19,000, তারপরে 18,000, তারপরে 17,000। বলেন কত দিব? এটা 15 করে দেন। 14 করে দিলাম, 14, 13 করে দিলাম, 13,000 কয় লিটার ভাই? 500 লিটার। 500 লিটার। হ্যাঁ 13,000। তবে এই ভিডিও ভাই এক সপ্তাহ পরে যদি বলেন ভাই সিমেন্সের ফ্রিজটা দেন, আমি দিতে পারবো না। এরপরে বলবেন যে ওনারা মিথ্যা কথা বলে, মাল দাম বইলা মাল দেয় না। থাকতে হবে এক সপ্তাহ। একটা ফ্রিজ আছে আপনার স্যামসাং এর, এই যে স্পোর্ট আছে দেখেন, এই যে স্পোর্ট আছে দেখেন, কিন্তু ভিতরে দেখেন হ্যাঁ সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, অরিজিনাল আছে। দাম বলে দেন। 10,000, 10,000 ফিক্সড, 9,000 ফিক্সড, 8,000 টাকা ফিক্সড। আর আফাগো ফ্রিজ হলো এটা। আচ্ছা ভিতরে দেখি। হ্যাঁ ভিতরেও দেখেন। আচ্ছা মোটামুটি ভালো একটা কন্ডিশন হ্যাঁ আছে এটা চালাইছিলাম, এবং পারফরম্যান্স তো মানে বরফ দেখতেছি আছে। ভালোই, যে বরফের কন্ডিশন দেখে হ্যাঁ। বুঝে যেতেছে। ভাই ছোট করে দাম বলে দেন। 15,000, 14,000, তারপরে 13,000, তারপরে 12 লাস্ট ফিক্সড। 12। হ্যাঁ এটা আফাগো ফ্রিজ, বাইরা দেখেন না ভাইয়া। একটা সিঙ্গারের ফ্রিজ আছে, সিঙ্গার ব্র্যান্ডের। এই ফ্রিজগুলো অনেক গর্জিয়াস ফ্রিজ, এটি আগের ফ্রিজ তো, এগুলো অনেক গর্জিয়াস ফ্রিজ, পারফরম্যান্স অনেক ভালো। ভালো মানে কি 100% ভালো। এই যে আপনার ভিতরে একটা র্যাক থাকবে, আর দেখেন অনেক মোটামুটি, এই দেখেন এইগুলা দেখেন ভাই, এগুলা দেখেন কাস্টমার, এগুলো দেখেন। আপনি যে জায়গাটা খাবার রাখবেন হ্যাঁ ওইটা যদি পারফরম্যান্স। আচ্ছা রাত দেন তো নাই ভাই, রাত দেন, রাত দেন তো। ওরে ভাই রে ভাই, ঠান্ডা আছে ভাই, মারাত্মক level এর 100% ঠান্ডা, চেক করছি ভাই। আর ফ্রিজটা মোটামুটি গ্রামের লিগা একদম পারফেক্ট একটা ফ্রিজ ভাই। হ্যাঁ, দেশে মোটামুটি। চালান, ঢাকায় চালান, পারফেক্ট একটা ফ্রিজ। এই ফ্রিজটার ভিতরে খুব ভালো খাবার রাখবে, কোনো সমস্যা নেই। এটা সিঙ্গারের অরিজিনালি ফার্স্ট মডেলের একটা ফ্রিজ। কত কোন? 14,000, 14, 13,000, তারপরে 12 লাস্ট ফিক্স। 12। হ্যাঁ 12। নাইম ভাই 700 লিটার ফ্রিজ, কয় লিটার ভাই? 700 লিটার, 700 লিটার। আমেরিকান এম্বাসির ফ্রিজ, আমেরিকান এম্বাসি। আমেরিকান এম্বাসি। দুই পাশে 5টা দেখছেন। এটা এসএস ভাই, আতুর দিয়ে বাইরে ভাই কাস্টমারে। এসএস এর। এসএস ফুল এসএস, মানে একদম অরিজিনাল এসএস। দেখেন ভাই রে ভাই, একটা ফ্রিজ কতটা হেভি, অনেক বড় ফ্রিজ ভাই, অনেক বড় অনেক fridge। বড় ফ্রিজ, 700 লিটারের ফ্রিজ। আচ্ছা ভাই এটা কত ভাই? কত দেবো নাইম ভাই বলেন? ভাই আজকে একটু কমাই টমাই দেন, আপনি কিছু লাভ রেখা দিয়ে দেন। 25, আর কিছু করলে পারেন। 24, তারপরে 23, তারপরে 21, তারপরে 20, তারপরে 19। তারপরে কত দিব ভাই বলেন আপনি? 18 দিন। 16,000 টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা। 16,000 টাকা। বলেন ভাই একটু দেখি, আবার দেখি ভাই। আপনার এই ফ্রিজের দাম শুনে অবাক হইতাছি ভাই, বুঝছেন? তবে আজকে এই ব্লকটাতে যারা মাল নেবেন এই রেটে পাবেন, অন্য ব্লকে দিলে আমি এই রেটে মাল দিব না। 16 ভাইয়া। এই একটা ফ্রিজ আছে মাইওয়ানের, মাই ওয়ান। হ্যাঁ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আগের ব্লকে দেওয়া আছে মনে হয়, এটা সম্ভবত 10। আচ্ছা আগের ব্লকে 10। এবার দোকান খালি করব, এটা তো বলছি। 8,000 টাকা ফিক্সড, 10.5 সেফটি ফ্রিজ, 8,000 টাকা। স্যামসাং এর একটা ফ্রিজ আছে, স্যামসাং। হ্যাঁ এটা ওয়াশ করা হয় নাই, এই যে একটু জং মরিচা আছে। আচ্ছা ভাই এগুলো আমার দেয়াইতে খুব ভালো লাগে, আচ্ছা এই জিনিসগুলো দেয়াইতে ভালো লাগে, যে কাস্টমার না নিতে চায়। এই যে একটু জংমং আছে, নিলে তো জিতবো ভাই। ভাই জিতার তো অপশন ওনারা নিয়ে, এমন কিছু কিছু কাস্টমার আছে আগেই ভাবে যে আজকে আনলাম কালকে নিয়ে নষ্ট হয়ে যায়। আর ভাই নতুন নিলে নষ্ট হয়ে গেলে, আমি ফ্রিজের ভিডিও করে কালকে মারা গেলে তো কি ফ্রিজের দোষ নাকি? ভিডিও করে মারা গেলাম কি লিখে, তাহলে ফ্রিজের দোষ না। এন্ড ফ্রিজ আজকে নিয়েছেন কালকে নষ্ট হয়ে, এটা কি ফ্রিজের দোকানদারের দোষ না, না, নাকি? ঠিক, ঠিক। এগুলো কেমন কথা? কত দিবেন কোন? লাস্ট করে, এটা লাস্ট বলে দেন, এটা বারবার। 9,000 টাকা জান। 9,000। 9,000। এই যে জাতের একটা মাইয়া আছে, কেউ নিতে চায় না ভাই। ন্যাশনাল ন্যাশনাল ফ্রিজ, অরিজিনালি জাপানি ফ্রিজ।
আপনার এই ফ্রিজটার এখনো গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মিনিমাম 20 বছর চলছে। এটা এখনো গ্যাস কম্প্রেসার অরিজিনাল। তো যেহেতু 20 বছর চলছে একটা ফ্রিজ, তারপরও দেন কি ফ্রেশ গ্যাস কম্প্রেসার এখনো অরিজিনাল ভাই। এগুলা তো অরিজিনালি খুব ভালো প্রোডাক্ট ভাই। এখন তো আছে হইলো সেগুন কাঠের ফার্নিচার বেচা, বোর্ডের ফার্নিচার কিনে। এখন মানুষের কত জ্ঞান মানুষের, বুঝেন না আপনি? সেগুন কাঠের ফার্নিচার এদিনকে এক লোক বিক্রি করে বোর্ডের ফার্নিচার কিনছে, প্লাইউডের। হ্যাঁ, তাইলে বুঝেন ভাই। আচ্ছা, এই মালটা নিতে পারেন যারা একটু বাজেট কম, তারা এই ফ্রিজটা নেন, জিতবেন। অনেক সময় দেখবেন যে আমার এই দোকানে একটা পায়া ভাঙ্গা ফ্রিজ এমনি কাইতে রয়েছে, ওই ফ্রিজটা নেবেন, ওটা চালাইতে পারবেন সোজা করে। আবার দেখবেন যে যেটা চকচকা, ওটা চালাইতে খুব কষ্ট হইব। আচ্ছা যাই হোক, এই ফ্রিজটা গত ব্লকে দেওয়া ছিল 13,000 টাকা, এই ব্লকে 10 করে দিলাম। গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মিনিমাম 2-4-10 বছর চালাইবেন ভাই। একটা ফ্রিজের কোনো কিছু হয় না। আবার এমন আছে আজকে নিলে কালকে নষ্ট হইতে পারে। এটা দোকানদারের দোষ দিয়ে না, কোনো দোকানদার আপনারা যাই না হই না খারাপ জিনিস দিব না। দোষী। আচ্ছা, আরো 1000 কম নয়। আমি ভাই আজকে 4 পার্টের একটা ফ্রিজ দেখামু। 4 পার্ট। 4 পার্ট, হ্যাঁ। 4 দরজা। হ্যাঁ, 4 দরজা, শার্পের। শার্প কোম্পানি। এসএস বডি। এসএস বডি, শার্পের, আর সবকিছু অরিজিনাল। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। সব অরিজিনাল। শিওর 100%। আপনি খুইলা দেখে নেবেন ভাই। এই দেখেন, এটা হলো নরমাল। আচ্ছা, উপরে পুরোটাই নরমাল। দেখেন মাঝখানে কিন্তু কোনো ধরনের কোনো কি নাই। না, পার্ট নাই, পার্টিশন নাই। এইজন্য কিন্তু জায়গাটা আপনি ব্যবহার করতে পারবেন। সব কিছু আছে, কোনো জিনিস মিস্টেক নাই ভাই। আচ্ছা, জিপটা দেখে একটু। জিপটা দেখবেন ভাই, ডিফের 2টা ডয়ার, এই যে 2টা ডয়ার মিস্টেক আছে ভাই। এই যে এটা চালাইছিল কতক্ষণ। আচ্ছা, খুব হেভি হয়ে গেছে। বড় ফাঁক। দেখেন 2টা ডয়ার শুধু মিস্টেক আছে ভাই। এই যে 2টা ডয়ার। হ্যাঁ, 2টা ডয়ার। ভাই দাম বলে দেন। মালটা অরিজিনাল। এটা স্টক খালি করার দাম ভাই। হ্যাঁ, 45, 44, তারপরে ভাই 43, রুবেল ভাই 42। রুবেল ভাই কত দেব বলেন? আপনি বলেন ভাই। এটা আমি খালি করব ভাই, বলেন। 35, আরো 1000 কম। 34, 34, আরো 1000 কম। 33, 33 ফিক্সড। এটা নেন, এটা জিতবেন। এটা কোনো দোকানদার দিতে পারবে না। 600 লিটার। 600 লিটার। হ্যাঁ। আচ্ছা, একটা ফ্রিজ আছে গোল্ড স্টার। গোল্ড স্টার ফ্রিজ। হ্যাঁ, এই ফ্রিজ এখন বর্তমানে পাওয়াটাও যায়। এটা ভাই শার্পের মডেল করছে। আচ্ছা, শার্পের মডেল করছে, এই দেখেন গোল্ড স্টার। আচ্ছা, ফ্রিজটা অনেক বড়। 500 লিটার। বলে দেন। অনেক দাম তো ভাই। আজকে স্টক মানে 1 সপ্তাহ ভাই। আবার বললেন না 1 সপ্তাহ পরে দি, 1 সপ্তাহ একদিন পরে বলবেন আমি দিতে পারবো না। আর 1 সপ্তাহ এক্সচেঞ্জ মানে রিপ্লেস গ্যারান্টি। আপনি ফ্রিজ নিছেন, আপনার বাসা ঠান্ডা হয় না, 1 সপ্তাহ পরে চেঞ্জ করতে হবে। 1 সপ্তাহ পর হবে না। আচ্ছা ঠিক আছে, 12,000 টাকা নাকি? হ্যাঁ, এই একটা আছে ভাই কেলভিনেটারের। কেলভিনেটর ভাই, এটা ফ্রিজটা একটু ইউনিক লাগতেছে। লাগবে ভাই। পুরান মডেলের ফ্রিজ অনেক লোকের পছন্দ না। যাদের বাজেট একটু কম তারাই পুরান মডেল নেয়। আসলে অনেক লোক এসব সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কারা কিনে? যাদের একটু বাজেট লো ভাই। আচ্ছা, যাদের একটু বাজেট লো তারা পুরান ফ্রিজ কিনে। কেউ ঠেকা কিনে, কেউ না ঠেকেও কিনে, অনেক সময় নেয়। আর অনেক ভাই তো কিনার আগে মন্তব্য করে আজকে নিমু কালকে নষ্ট হয়ে যাবো। ভাই আমি এখন বাইচা আছি, একটু পরে মরে যাবো, গ্যারান্টি নেই। আচ্ছা, এই যে এই ফ্রিজটা কেলভিনেটার 450 লিটার, কত দিব ভাই? নাইম ভাই বলেন। ভাই এটা 14। কেউ ভাই 14 বেশি হয়ে যায় না? কাস্টমার নিবো কেমন? আরো কমান, আপনি কমান। 13, আরো কমান না ভাই? 12, 11 করে দেন ভাই। 11 করে দেন। ওকে, এই ফ্রিজটা হচ্ছে 11,000 টাকা। মাশাআল্লাহ, একটা ভালো প্রাইস হইছে ভাই। ভাই এক মাহ ভাই, 1 মাহ ফ্রিজটা দেখেন। 1 মাহই দরকার আমার। এই যে দেখেন। আচ্ছা, 1 মাহ ভিতরের ইন্টেরিয়র ডিজাইন অথবা আপনি কন্ডিশনটা দেখেন, মোটামুটি বলবো ফ্রেশ কন্ডিশন আছে। আর এই যে রুলেতে এইসব দাগ টাগ দেখেন, এই যে স্পট আছে ভাই, আরো আছে। মানে পুরান ফ্রিজ বলতে ভাই আপনার বাসায় ইউজ হইছে, এটা মিনিমাম 10 বছর আপনার বাসায় চালাইছেন, একটু জং আছে, একটু মরিচ আছে, এটা বলে পুরান মাল ভাই, নতুন মাল না। এই যে এটা দেখেন। নাইম ভাই বলে দেন, দাম বলেন। আপনি আজকে বলবেন ভাই, বলেন। 15। আরে ভাই আরো কম বলেন। 13। আরো কম বলেন। 12। 10,000 করে দেন না ভাই। কি ভাই? হ্যাঁ, 10,000 করে দেন। কাস্টমার নেক 10,000 টাকায় 1 মাস এত সুন্দর ফ্রিজ। হ্যাঁ, এই যে ভাই এটা আমি বিক্রি করলাম এবার। আমার কাস্টমার আসে না। অ্যাডভান্স দিতে কয় টাকা? 30,000 টাকা। 30,000 টাকা অ্যাডভান্স দিয়ে নেন না। ওনার টাকা আমি ব্যাক দিয়ে দিব, কারণ এত ফোনও ধরে না। ফোন ধরে না। আমার এই দোকানটা ভাড়া হলো ভাই 50,000 টাকা। কতটুক জায়গা খায় রাখছে ভাই? 1 মাস হইছে না? দুইটা ফ্রিজের জায়গা। হ্যাঁ, 1 মাস হইছে। এই ফ্রিজটা এখনো নেয় না। আমি কিন্তু বিক্রি হইছে। হ্যাঁ। ঠিক আছে, এবং সে চেক করে দেখেও গেছে সব ওকে আছে। এই ফ্রিজটা আমি বিক্রি করলাম, আবারও বিক্রি করবো, দেখেন। আচ্ছা, একটু ডয়ারটা দেখান, হ্যাঁ, এই যে দেখেন, দাঁড়ান ভাই দেখাইতেছি, একটু এটা লাগাইলি। এই ফ্রিজটা নিয়েছিল উনি শখ করে, কিন্তু উনি কি হয়েছে আমি বুঝতে পারি না। 30,000 টাকা, এই দেখেন। ঠিক আছে ভাই। আচ্ছা, আপনি কত দিবেন বলেন? এটা 40,000 টাকা ওনার কাছে বিক্রি করছি।
39,000, 38,000, তারপরে? 37,000, 35,000 টাকা নিয়ে যাবেন যান। 35 টাকা। ঠিক আছে ভাই সিমেন্সের একটা ডিপ আছে। আচ্ছা এটা আগের ভিডিও দেখানো আছে, দামটা করে দেন, দামটা করে দেন। এই একটা ফ্রিজ আছে সিমেন্সের, এই একটা আছে হলো অ্যারস্টন। হ্যাঁ আগে দেওয়া ছিল 15,000, 14,000, 10,000, 12,000। 10,000 12,000 স্টক খালি, স্টক খালি করার অফার। ওয়াশিং মেশিন এটা দেখেন কে ভাই, এটা দেখেন, তারপরে দেখেন ওয়াশ করি না এখনো। ভালো আছে না ভাই? 100% অরিজিনাল আছে চাকা ঘুরে তো, মোটর ঘুরে না ভাই। আমার কাছে গোল গোল ফ্রিজের চাকা আছে, চাইলে লাগাই দেবো। আচ্ছা যাই হোক, ভিতরের মোটর ঘুরে তো। ও এই মোটর আপনি কোন নাই তো ভাই, চাকা ঘুরে না এরা কোনকে। আচ্ছা যাই হোক ভাই, এটা সম্পূর্ণ অরিজিনাল আছে। আমি ওয়াশিং এর কাজ জানি না, ফ্রিজ হইলে বুঝতে পারতেন যে আমি কাজ করছি। আচ্ছা এটা ওয়াশ টশ করে দিব। কয় টাকা দিব? একটা আপু নিয়ে কাপড় চোপড় দিব, একটা গরিব ভাইয়া নিয়ে কাপড় চোপড় দিব। ওনার একটা washing মানে দরকার। 10-এর নিচে দেন। ওরে ভাই এত এত কম বেশি দেন কে? 8,000 করে দেন না, একটু কমাই দেন না। 7,000 করে দেন। আচ্ছা, ঠিক আছে। কয় কেজি মেশিন দেখেন না? 7 কেজি, 7.5 কেজি। ভাইয়া একটা ফ্রিজ নিয়ে আসছে ছোটর মধ্যে ডাবল ডোর। ডাবল ডোর। এটা হলো আপনি চাইলে এটারে ডিপ করতে পারবেন, আপনি চাইলে ভাই, এটারে ডিপ ভিতরে- করতে পারবেন, আপনি চাইলে দোনোটারে নরমাল করতে পারবেন। ও আচ্ছা, মানে নরমাল এবং ডিপ দুটোই। হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারেন একদম। এটা কি ভাই? এটি ডিসপ্লে নাই, সব কাজ করবে। সব কাজ করে? সব কাজ করবে। আচ্ছা আইটু ভাই, আইটু ভাই। দুইটা পার্ট। আচ্ছা এভাবে রাখেন, দেখাই। মাশাআল্লাহ। আর ভিতরে কি ফ্রেশ। হ্যাঁ মোটামুটি ভাই, ফ্রেশ আছে। এটা কিন্তু হাইড্রোলিক, দেখেন এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা এনে রাখবেন, এনে থাকবো। এই যে এনে রাখবেন, এনে থাকবো। এই যে এনে রাখবেন, আটটু নিচে রাখেন, আটটু নিচে রাখেন, আটটু নিচে রাখেন, আটটু নিচে রাখেন, আটটু নিচে রাখেন। লাগাইলাম। এই যে কত কত দিব ভাই নাইম ভাই? ভাই? এটা আসলে আইডিয়া না ভাই। একটু দাম বেশি দেখি না। 17, 16, 15, 14, শেষ। 14,000 ভাই, এর নিচে দিতে 14,000 পারবো না। 14,000। আচ্ছা 500 যদি কম দিয়ে নিয়েন। আচ্ছা ভাই, একটা সিঙ্গারে ফ্রিজ আছে, সিঙ্গাপুর এত ফ্রেশ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। অনেক ফ্রেশ। গ্যাস কম্প্রেসার অরিজিনাল? অরিজিনাল মুখে মুখে সত্যি অরিজিনাল। এই যে ধরেন ধরেন। হ্যাঁ ঠান্ডা অনেক অনেক আগে ছাড়তেন নাকি? হ্যাঁ এটা বন্ধ ভাই, বন্ধ। বলে দেন বলে দেন বলে দেন। 16,000, 16,000। তারপরে 15, তারপরে 14 দেবেন ভাই। ঠিক আছে অরিজিনাল। একটা ফ্রিজ আছে ভাইয়া, এটাও ঠান্ডা আছে মোটামুটি। এটা একটু আনফ্রেশ, হোটেলের জন্য বেস্ট। হোটেলে একটু ফ্রেশ কম, কিন্তু মাল 100% ওকে আছে, বুঝছেন ভাই? আপনি আপনি ওকে আছেন তো? আমি ওকে থাকা তো কাস্টমারের লিগে ভালো ভাই। আমি 100% ওকে আছি, কাস্টমার মাল নিতে পারে ভাই। বলে দেন একটা। 14 ভাই, 300 লিটার। তারপরে 13। তারপরে আপনি বলেন ভাই, এটা কত দিব বলেন? 12। আরো 1,000 কমায় দেন, 11। 11,000 দিয়ে দেন। একটা ফ্রিজ আছে ভাইয়া। আচ্ছা ব্যাপারে ছিল ভাই, আইসক্রিম ব্যবসা করব, ঠিক আছে? আইসক্রিম টাইসক্রিম রাখবো, দই আইসক্রিম টই রাখবো। বুঝি না, ঠান্ডা হয় ফ্রিজ। আপনি আইসক্রিম বেছেন নাহলে দুধ বেছেন, এটা আপনার ব্যক্তিগত দই বিষয়। বেচেন, মাছ বেচেন, যা মন চায় তা বেছেন, কিন্তু এটা 100% ওকে আছে, কোনো সমস্যা নেই। যে দেখেন দিয়ে দেন দিয়ে দেন। 100% ওকে আছে ভাই। খালি করবো ভাই, আমার নিয়ত হলো খালি করবো, তবে 1 সপ্তাহের মধ্যে। কোন 15 করে দেন ভাই। 15? কারো কমাইবেন? খালি তো করতে চাইতেছেন তো আপনি কমাইবেন? আমি কম। কত দেন? 12। দেন, দিয়ে দেন। ঠিক আছে যান। আচ্ছা এই একটা ট্রান্সটিকের ফ্রিজ আছে। আচ্ছা খুলেন খুলেন। 145 লিটার, 145 লিটার। আচ্ছা আমিও কিন্তু দেখতে পাচ্ছি না, আমি ভিডিও করতেছি। ফ্রেশ আছে ভাই। 145? হ্যাঁ 145। আচ্ছা ট্রান্সটেকের হ্যাঁ ছোট করে দাম বলে দেন। কত দিন ভাই? 11 দিয়ে দিই। 10 দিয়ে দিই। আরো 1,000 কম দেন ভাই। 9,000? হ্যাঁ 9,000 দিয়ে দেন। ভাই ঠিক আছেন তো? 100% লাভ হইব তো? ভাই লাভ এখন আমি বলছি যে মালগুলো আমি ক্লিয়ার করবো ভাই। আচ্ছা ঠিক আছে। আমি কিছু নতুন মাল উঠাম কাস্টমারের জন্য, এটা বইলা দেখতে দিলাম। পাবো আমি আমরা চাইছিলাম এটা গোপন করবো, কিন্তু বইলা দিলাম। ঠিক আছে। আচ্ছা এই একটা ফ্রিজ আছে ওয়েল ফুলের, 205 লিটারের, কিন্তু ভিতরে দেখাই তারম না ভাই, মাল চাল আছে। 8,000 রাখবো। 8,000? 8,000 ভিতরে মানে পারফরম্যান্স তো 100 চেক করে নেবেন ভাই। এই রুবেল ভাই, ভাই ফ্রিজ দেখেন আরো। কম বাজেটে দে, দেখাই দেখি। কম বাজেটে দেই। হ্যাঁ দেন। এই যে একটা ফ্রিজ আছে, আগে দাম কোন পরে দেখান। দাম ভাই পরে বলবো, আজকে বলছি যে কমাইয়া দেবো। এই একটা ফ্রিজ আছে, এই একটা ফ্রিজ আছে। এটার সমস্যা বইলা দিতেছি, এটার সমস্যা বইলা দিতেছি। এটার সমস্যা হলো এই যে স্পট, স্পট। এ ডয়ের নাই। আচ্ছা 100% ঠান্ডা দেইখা নিবেন, আচ্ছা গ্যারান্টি আছে। এটার সমস্যা হইলো জং নাই, ডয়ের গুলা নাই। আচ্ছা এনে একটা সবজির ডয়ের নাই, মাল 100% ওকে আছে। আচ্ছা। এই দুইটা মাল একই সাইজ হবে। বাটারফ্লাই আর এটা কত করে দেবো ভাই বলেন? আপনি বলেন। 11? বরাবর 10 করে দেন ভাই, 10? একদম 10 করে দেন। এটা কয় লিটার জানেন? এটা লিটার আছে 300-র উপর আছে। এটা 350 উপরে হ্যাঁ আছে। এটা আপনার দুইটা পার পিস 10 করে। আবার অনেক লোক মনে করে ভাই দুইটা 10, এই যে দুইটা কইছি না এটা বললে না ভাই,
পার পিস 10 করে। আচ্ছা শার্পের একটা মাল আছে শার্পের, এটা এগুলো কিন্তু অনেক বড় বড় ফ্রিজ ভাই। ভাই, বড় আজকে ছোট আর ভাই কারণ এই ফ্রিজটার বাইরের লুকিংটা কিন্তু কোনো মাইর খাওয়া নাই, কোন জায়গায় মার খাওয়া নাই ভাই। হ্যাঁ? আর ভিতরে কেমন হইব? এটার কাজ করা হয়েছে, এটা গ্যাস চাষ করা হয়েছে। আচ্ছা। কিন্তু ঠান্ডা দেখে নিবেন, এক রাত চালামো, আপনি পরের দিন এসে মাল নিবেন। ধরেন দেখেন। ওকে, অনেক বড় ফ্রিজ, মানে বড় বড় ফ্যামিলি আছে না, হ্যাঁ, 4 ভাই, 4 জনের গার্মেন্টসে নিতে কাজ পারে করে, ভাই, নিতে বুঝছেন? পারে, কোনো সমস্যা নাই, চাকরি নিতে করে, পারে। একসাথে পারে। ব্যবহার করতে পারবো একটা। নিতে পারে ভাই, জান। আচ্ছা, ছোট করে দাম করে দেন। আপনি বইলা দেন কত দিমু বড় বলেন। ফ্রিজের ছোট দাম, বড় ফ্রিজের ছোট দাম 20,000, না 19,000, না 18,000। আপনি কমাইবেন আজকে আপনি কমাবেন, আমি কমাবো না। কত করে দেন? 15,000 টাকা। আচ্ছা 14,000 করে দেন 14 আজকে ভাই। বিশ্বাস করেন, এই ফ্রিজ আমার 22,000 টাকা ভিডিওতে আগের ব্লকে দেওয়া। 14 আজকে, 14 ঠিক আছে। এটার দেখবো আজকে কত রকম কমান। হিটার সি, হ্যাঁ এটা ভাই। এটা দেওয়া আছে কত আপনি কোন তো? এটা ভাই 24 দেওয়া আছে। আচ্ছা ওকে, খেয়াল আছে ভাইয়া। আচ্ছা, এই ফ্রিজটা দর্শক আমি আপনাদেরকে এতটুকু কনফার্ম করব, নিশ্চিত বলবো এই ফ্রিজটা, এটা লোকের চার্জার, এটা চার্জার কিন্তু আলাদা, বুঝছেন? এই ফ্রিজটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ভালো কন্ডিশন আছে, ভাই, টিপটপ কন্ডিশন। ফ্রেশ কন্ডিশন বইলা লাভ নাই। আমি মনে করি কি, আমার ফ্রিজ একটা পুরান কিনছি, কেউতে হাওলাত করে কিনছি, কেউতে 1,000 টাকা শর্ট আসলে 1,000 টাকা লয়ে কিনছি ভাই। ফ্রিজটা আমার ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, কিছু লোক আইসা কি কয় জানেন, রুবেল ভাই আপনার বুঝে একটা ফ্রিজ দেন, আমি যে চালাইতে পারি। ভাই ফ্রিজগুলো চালাইতে পারে, হ্যাঁ ভাই, আমি যে ভালো মানুষ এটা বললেন না কেউ। আমার ফ্রিজ 100 থেকে 80টা ভালো চলবে, 20টা ডিস্টার্ব দিতেই পারে। যেই কাস্টমাররা বলে যে রুবেল ভাই একটা ভালো ফ্রিজ দেন, হ্যাঁ বলবে আজকে এই ফ্রিজটা। আচ্ছা, এই ফ্রিজটা দেওয়া ছিল 24, হ্যাঁ অন কত দিব বলেন ভাই? ভাই 20 নিচে দাউন যায়, 18 করে দেন, 18, 17 করে দেন, তারপরে 16 করে দেন, 16, 15 করে দেন। 15,000 এক সপ্তাহ বেভারেজ ছিলার, বেভারেজ চেলার, অনেক বড়, 882 লিটার, মানে 1000 এর কাছাকাছি, একটু হইলো তো 1000 যেতে 1000 হয়ে যেত। তবে বলেন ভাই, ঠিক আছে, এটা অনেকবার দেওয়া আছে, হ্যাঁ, আর স্টক খালি, এটা 3টা ফ্রিজে জায়গা খাইছে। হ্যাঁ, এটাতে ভাই আজকে কি করব কোন? আচ্ছা কয়টা দিন ভাই বলেন? এটা দেওয়া আছে আগে মনে হয় 30 দেওয়া ছিল মেবি লাস্ট। হ্যাঁ 30 লাস্টে করে আইছি। কত আচ্ছা, দিন এখন কত দিবেন কোন তো? বলেন? কোন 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 আপনার ব্যবসা, আপনি কেমনে করবেন? আপনার আজকে কম, আপনার যা কমেন দিয়ে দিন। 25 আরো কমিয়ে দেন না? আর কমা দিমু। হ্যাঁ, কমিয়ে দেন। কত কোন? আচ্ছা 20 করে দেন। হ্যাঁ 20,000 টাকা কত ভাই? 882 লিটার। ভাই কি ভাই সত্যি? ভাই দর্শক, এটা লাইট জ্বালাইলে মাথা নষ্ট। 20,000 টাকায় 882 লিটার হ্যাঁ, বেভারেজ চেলা। আমার মনে হয় ভাই আপনারা মানে আমরা বুকে জলে ধরতে বুঝতে আপনার বুঝছেন, কি- বুকে জলে আপনার কি মনে হয় যে আমি ফ্রিজগুলো কাস্টমারে দিব না? আপনার কি এটা অবশ্যই, মনে হয়? অবশ্যই দিবেন।